হ্যালো ফ্রেন্ডস, পাপিয়া লাইফস্টাইলে তোমাদের স্বাগত। আমি পাপিয়া চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার একটা বন্ধু আমাকে এই চ্যালেঞ্জ ভিডিওটা করার জন্য রিকোয়েস্ট করেছে যে স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 2 উইথ লং গ্রাস। তো আমি লং গ্রাস কোথায় পাবো বলো? তাই আমার বাড়িতে একটা গাছ আছে, এই দেখো এত বড় পাতা। তা ভাবছি এই লম্বা ঘাসের জন্য অপেক্ষা করছিলাম কবে কোথায় পাবো না পাবো। তো হট করে মাথায় আসলো যে হচ্ছে তাহলে এই গাছ নিয়েই আমার গাছের পাতা ছিঁড়েই করি। তো এত বড় তো আর নাকে ঢোকাতে পারবো না। তো আমি এটাকে ছোট করে আর একটু সরু করব, কারণ এত মোটা বুঝতে পারছো নাকে ঢুকবে। আর দেখা যাক আমি কতটা হাঁচি দিতে পারি কি না পারি। আর দিয়ে যদি ঝরে তো খুব ভালো কথা, আশা করি ঝরবে না, ঠিক আছে। তবে ঝরে তো আমার সেটা ভাগ্য ভালো। আর কতটা হাঁচি হয় কি না হয় সেটাও তোমাদের সামনে দেখাবো। এর আগে যে আমি স্নেজিং পার্ট 2 করেছিলাম উইথ হ্যাঙ্কি দিয়ে, তো সেখানে আমার একটা বন্ধুই বলবো, সে এবারে যখন এসছে সে আমার বন্ধুই, সে আমাকে ভালো বলুক আর খারাপ বলুক, সে আমাকে বলেছে আমি নাকি ফেক হাঁচি দিয়েছি। যার যার ব্যাপার, সে কোনটা ভালোভাবে নিয়েছে খারাপ নিয়ে সেটা যার যার ব্যাপার। কিন্তু দেখা যাক এটা আমি ফেক না আমার রিয়েল হয় সেটাই তোমাদের সামনে দেখাবো। তো আমি এটাকে ছিঁড়ে নিচ্ছি, ঠিক আছে, সরু করে নিলাম। এটা একটা রেখে দিলাম, আর একটা আরেকটু সরু করি, হ্যাঁ। আর আমার তো নাকে ঢোকানোর আগে সুড়সুড়িটা বেশি লাগে, হাঁচি জানি না কতটা কি দিতে পারবো না পারবো, তবে দেখা যাক। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা ভিডিওটা একদম স্কিপ করে দেখবে না, ঠিক আছে। আর দেখা যাক নাক দিয়ে যদি ঝরে তাহলে তো খুবই ভালো কথা। তো চলো স্টার্ট। হ্যাঁ, আগে সুশীল পড়ে গেছে। ফ্যানের হাওয়াতে ফ্যানের আওয়াজ আসতে পারে, হ্যাঁ একটু। মাথায় বেঁকে যাচ্ছে মাথায় বেঁকে যাচ্ছে, ভেঙে আবার নাকে ঢুকে যাবে না তো, ভয় লাগছে। এসব আসছে না। হচ্ছে না, মোটা নেই, একটু মোটা নেই। মাথায় ভেঙে যাচ্ছে ছাতা, হুর কি করি বলো তো, মাথায় ভেঙে যাচ্ছে। একটা হলো, আর হবে না, হলো না কি।
হচ্ছে না। আর পাচ্ছি না। যাক, যেটা আশা করেছিলাম নাক দিয়ে ঝরবে তো সেটা হয়েছে। আর সব থেকে বড় কথা কি বলতো, যেটুকু হতো আমার তো মনে হচ্ছে নাকের ভিতরে ঘাস মনে ঢুকে গেছে। তো সব থেকে বড় কথা হচ্ছে এগুলো না বেঁকে যাচ্ছে, হচ্ছে না এটা দিয়ে। তো এই ছিল আমার চ্যালেঞ্জ, তোমাদের সামনেই হলো যেটুকু হলো। ভেবেছিলাম তো হাঁচি হবে না, যেরকম ভাবে ঘাসগুলো বেঁকে যাচ্ছিল তো হলো। আর নাক দিয়ে আশা ছেড়েই দিয়েছিলাম ঝরা, তা যা হোক একটু ঝরেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ভিডিওটা কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা, বাই, লাভ ইউ অল, বাই।